কি হয়েছে বন্ধু? এই প্রথম ফার্স্ট আমার এইখান থেকে ব্যথা হয়। ঠিক আছে, এখান থেকে ব্যথা হতে হতে আস্তে আস্তে জাঙে আসে। জাঙের থেকে তারপর কোমরে। কোমরে আসার পর থেকে হামু দিতে গেলেই কষ্ট। আচ্ছা, মেন সামনে ব্যান্ড হলেই, সামনে ব্যান্ড হলে বা সাইডে ব্যান্ড হলে হালকা লাগে। বেশিরভাগই সামনে, বেশি ব্যান্ড হলে বেশি সামনেই চাপটা বেশি আসে। সামনে চাপটা মানে কোন যে কেমন কেমন ধরনের? বিশাল, মানে পিছন থেকে মনে হচ্ছে আমার এইখান থেকে মনে হচ্ছে পুরো মনে হচ্ছে চামড়া ছিঁড়ে যাচ্ছে। এখন এখন একটু পায়ে কম আছে। এখন রেস্টে আছে। এখন রেস্টে কি কাজ করা হয়? সেন্টারিং কাজ করি। আপনি সেন্টারিং এর কাজ করেন। আচ্ছা আচ্ছা, সব সময় ফ্রন্ট ব্যান্ড হতে হয়। হ্যাঁ, আমাদের ফ্রন্ট ব্যান্ড সামনে দিকে ঝুঁকে কাজ করতে হয়। কত বছর হলো ব্যথাটা? এটা তোমার এখন 1 বছর 10 মাস। 1 বছর 10 মাস হলো। ডাক্তার দেখানো হয়েছিল? ডাক্তার দেখানো হয়েছে। ডাক্তার কি বলল? ডাক্তার বলছে এটা নরমাল, এটাই, আমার কিছু বেশি হয়নি, আস্তে আস্তে ওষুধ খেলে সেরে যাবে। কিন্তু ওষুধ খাওয়ার সময় খাচ্ছি অনেক। তাও ওষুধ কত বছর খাওয়া হয়ে গেল? ওষুধ তোমার এখন আমি তো মাস 3 দেখাইনি, তার মানে 1 বছর 5-6 মাস। 1 বছর দেড় বছর ওষুধ খাওয়া হয়ে গেল? বাবা, ওষুধ এখন কন্টিনিউ খাইনি। হ্যাঁ, মাঝে মাঝে হয়তো গ্যাপ পড়ে গেল। গ্যাপ আছে, মাঝে মাঝে 3 মাস গ্যাপ হয়ে গেছে। এখন ব্যথাটা থাকছে। ব্যথা থাকে। গুরু এইবার দেখাও ব্যথাটা। ব্যথাটা এইখান থেকে এইদিকে নামছে। হ্যাঁ, পায়ের দিকে নামে, পায়ের দিকে যাচ্ছে। আচ্ছা, কোন সময় এই সাইডটা বেশি, হ্যাঁ, কোন সময় এই সাইডটা কমলে পড়ে, তারপর এই সাইড। আচ্ছা আচ্ছা, ব্যাট থেকে পুরো সাইডটা একদম নিচে পর্যন্ত যাচ্ছে, আর পুরো আঙুল পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভিউয়ার্স, আপনি কেস হিস্ট্রি শুনলেন। ইনি অ্যাকচুয়ালি সেন্টারিং এর কাজ করে। তো সেন্টারিং কাজ করার জন্য বেশিরভাগই সামনের দিকে ব্যান্ড হতে হয়। তো যার জন্য সামনের দিকে ব্যান্ড হওয়ার ফলে আমি যেটা এনার দেখছি, লাম্বার এরিয়া, কোমরের ঠিক স্যাক্রাম থেকে উপরে লাম্বার এরিয়া এনার শক্ত হয়ে আছে, এবং শক্ত মানে খুবই শক্ত হয়ে গেছে মাসলগুলো। 1 বছর থেকে কষ্ট পাচ্ছেন। ডাক্তার বলছে ওষুধ খাও, ওষুধ খেলে আপনি ঠিক হয়ে যাবে। কিন্তু বন্ধু আমার 1 বছর থেকে কন্টিনিউ ওষুধ খেয়ে যাচ্ছে, কোনো আরাম পায়নি। কাজও চলছে, কাজের টুকটাক কাজ চলছে, মানে যখন থেকে ব্যথাটা বেড়েছে তখন থেকে কাজের উপরে ব্যালেন্স হয়েছে না, তেমনি কাজের প্রেশারটাই আছে। কাজে খুব প্রেশার নেই, কাজ হালকা করে করি। এখন কাজটাও কম করে দিয়েছি। ঠিক আছে, ওকে, আমি দেখছি কি করতে পারি, চেষ্টা করি। এইভাবে করলে আমাকে, হ্যাঁ, এইভাবে যদি করি একটু আরাম পাওয়া যায়। না, এইভাবে যদি করি, তা মাথা থেকে একদম পা পর্যন্ত চক্কর মারে। আচ্ছা, তার মানে ঘাড়েও আপনার প্রবলেম আছে? ঘাড়েও একটু আছে। আচ্ছা, ঘাড়েও পেইন হয়। ঘাড়টা স্টিফ হয়ে গেছে। ঠিক আছে, বেশিরভাগ পিছন সাইডটা আমার, এখান থেকে পিছন সাইডটা একদম নিচে বন্ধ। ঠিক আছে। আমি কাইরোপ্র্যাক্টর বিপ্লব কুমার, বর্তমানে আমি দুর্গাপুরের, এটা কি জায়গার গ্রামটার নাম বললেন? এটা কুলডিয়া গ্রামে আমি আসছি, এবং বন্ধু আমাকে অনেক দিন থেকেই ইনকোয়ারি করছিলেন, আসতে বলতে আমি আসতে পারছিলাম না, সরি, কাজে ব্যস্ত থাকার জন্য আসতে পারছিলাম না। ঠিক আছে, আপনি এক কাজ করুন, এদিকে মাথা করুন, এদিকে পা করুন, শুয়ে চিত হয়ে শুনুন, চিত উবুল না, চিত হয়ে শুনুন। ভিউয়ার্স, আমি বর্তমান
সার্ভাইকেল এরিয়া দেখছি, সার্ভাইকেল এরিয়া খুবই স্টিফ হয়ে আছে, এটা আমি লুজ করব। C1, C2, C3, C4, C5, C6 পুরো এরিয়াটা দেখবেন সার্ভাইকেল জাংশন পুরোটা স্টিফ হয়ে আছে। প্রথমে আমি স্টিমুলেট করছি, তারপরে লুজ রাখবেন, হ্যাঁ একদম কিচ্ছু না, শুয়ে থাকুন লুজ, নর্মাল শুয়ে থাকুন, রিল্যাক্স লুজ। কিচ্ছু না, কিচ্ছু করার দরকার, কিচ্ছু না। একদম কোমরটা চাপ দিয়ে দেবো, বাস একদম রিল্যাক্স। দাঁত চেপে রাখবেন, যেটা এবার ঘাটটা শরীরটা পাল্টি দেবো, হাত পিছন দিয়ে নাও, এগুলো টিপলে ব্যথা হচ্ছে, ব্যথা হয়নি, হালকা হালকা ব্যথা হচ্ছে এই জায়গাটা, এই জায়গাটা ব্যথা হচ্ছে, এই সাইডটা এইটা ব্যথা হচ্ছে, শিরশির করছে, শিরশির আছে, চিঠিটা চিঠি বাসাটা লাগছিল, হ্যাঁ চিঠি না সুজা
লম্বা সাও, লম্বা সাও। লম্বা সাও। লুজ, একদম লুজ। টান দেবো না, টান দেবো না। ঠিক আছে, হাত দুটো পেছনে দিল। এবার আমি টিপে টিপে যাচ্ছি, যেখানে ব্যথা হবে সেখানে পড়ছি। হ্যাঁ, এটা পায়খানা পরিষ্কার কেমন হয় না, সবসময় একটা চাপা গ্যাস থাকে, তাই জন্য এই জায়গাটা থাকছে। এই যে দেখা, এটা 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 এইটা, এগুলো সব হালকা হালকা। সত্যি কিছু খাওয়া হয়েছে তো? চা মুড়ি খাওয়া হয়েছে। আমি চাপ দিচ্ছি, লম্বা শ্বাস নেবে, লম্বা শ্বাস নাও, মুখে ছাড়ো, ছাড়ো, পুরো ছাড়ো, ছাড়ো, আবার লম্বা শ্বাস নাও, ছাড়ো, আবার ছাড়ো, আবার ছাড়ো, আবার ছাড়ো, আবার ছাড়ো, এইবার ব্যথা এইখানে আছে, এই যে লম্বা শ্বাস না, আবার আবার ব্যথা হালকা, লুজ লুজ লুজ, একদম না না, হাত তুলছেন, তোলা তোলা হালকা কোমর দিটা, এই জায়গায় এটা ব্যথা হচ্ছে, এই দিকে ব্যথা হচ্ছে। ভিউয়ার্স, আমি বর্তমানে পেশেন্টের লেগ লেন্থ চেক করছি।
তো এটা আমি যা দেখছি লেফট সাইডে যে পাটা ছোট হয়ে গেছে, এটার অপেক্ষা ছোট, মানে রাইটের অপেক্ষা লেফট সাইডের পা ছোট হয়েছে, তার জন্য না ব্যথা সবসময় থাকছে। এবং এখানেও যেটা আমরা দেখছি লুজ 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 লুজ, একটা পা ছোট একটা পা বড়, লেফট সাইডে ফিঙ্গার নিচে আছে, রাইট সাইডে নিচে আছে। এটাকে বর্তমানে সেট করব। হাত জ্বালা করছে, এখন জ্বালা করছে না আগে থেকে জ্বালা ছিল? না এইভাবে শুলে পরে একটু জ্বালা করে। আচ্ছা আর একটু আচ্ছা, কোমরের কাজটা চাপ দিয়ে তুলবে। হ্যাঁ এদিকে, হ্যাঁ উঠি উঠি, আর উপরে উঠছি। চাপ कांधा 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 काम तू है शाबाश, लंबा सांस, আবার উপর দিকে শরীর একদম শরীরটা লুজ রাখো, উপর দিকে উঠে যাও, শরীর লুজ রাখো, একদম শরীর লুজ, শরীর একদম লুজ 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 লুজ। এবারে উপর হয়ে যাবে, হাত দুটো পেছনে, পা দুটো সামনে সামনে। ভিউয়ার্স, এটা আমরা আপ ডাউন দেখছিলাম, এখন পায়ের লেগ লেন্থ আমরা দেখছি ঠিক হয়ে গেল। এটা ডিউ টু পেলভিসের জন্য এটা হয়। রং পশ্চারে দাঁড়ানো, রং পশ্চারে বসা, রং পশ্চারে হাঁটা, যার জন্য এটা প্রবলেম হয়। পা স্ট্রেট রাস্তাতে উঁচু নিচুর উপর পা যদি পড়ে যায় তখন এটা ডিউ টু পেলভিসের জন্য হয়। আর যেহেতু এনারা সেন্টারিং এর কাজ করে, এদের উঁচু নিচুতে সবসময় পা পড়ে। এটা এমনি লম্বা सांस पूरा चाप चाप स्ट्रेट है बसो बसो एकदम পাটা খুব জোরে ঝাড়ো, একদম এবার চল, এবার হাঁটো, চলে এসে বাঁ সাইডটা বেশি আছে, ডান সাইডটা হালকা আছে, মানে আগের থেকে কতটা পার্সেন্টেজ আরাম পেয়েছি? অনেকটা, কিন্তু এই সাইডটা রয়েছে, পিছন সাইডটা লাগছে, এই সাইডটা এখানে লাগছে, আর এই সাইডটা এই সাইড অনেকটাই আরাম পেলে। তাও এটা অনেক আরাম হয়েছে, এটা একটু কম। তাও 100তে কত বলবো? 10, 20, 30, 40, 50, পুরো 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 বডিটা, পুরো বডিটা এটা মোটামুটি হাফ 50-60 হয়ে গেল। আর এইটাতে এটাতে ওই 30, 40, 35, 30-35। তো বসো বসো বসে, এইটা যে এখন স্ট্রেচিং দিলাম, স্ট্রেচিং দেওয়াতে যতটা আরাম পেয়েছেন, মানে এইটা আপনাকে আরেকটা সিটিং লাগবে, কারণ অ্যাট এ টাইম এতটা মোচড় দিয়া দিলে আপনি টলারেট করতে পারবেন না। এই যে বলছেন আমার যেমন মনে হচ্ছে ব্যথার চোটে দম আটকে আসছে, তো তাই জন্য আপনাকে আর আমি এখন বেশি মোচড় দেবো না, ঠিক আছে? এইটা আপনাকে আরেকটা সিটিং দরকার হবে, আরেকটা সিটিং আমি ঠিক 5 থেকে 7 দিন বাদে দেবো। আর এর ভিতরে যদি আপনার ব্যথা বেরোয় তাহলে একটু ঠান্ডা জল দেখবেন, কোনো জায়গায় যদি পান
ঠান্ডা জলের একটু সেঁক নেবেন। সেঁক নিলে এটাতে আপনি অনেক আরাম পাবেন। হতে পারে এখন মোচড় দিলাম সেই জন্য হয়তো মাসেলের একটা ব্যথা আছে, সোয়েলিং, সেটা মানে পেন সেটা ফিল করছেন, হয়তো এটা আস্তে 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 এটা রিলিফ হয়ে যাবে, বুঝলো। আর এটাতেই এইভাবে আপনাকে নেক্সট আরও 4 থেকে 5 দিন বাদে আরেকটা সেটিং দিলে এটা যেটা আছে সেটা ঠিক আছে।